नमस्कार जो क्लास आमी आलोचना सेउज विप्लवर इतिहास ऊपर सेउज विप्लव धारणा एक साम्य ज्ञान दी चेस्टा कर सेउज विप्लव प्रक्रिया किदर आरम्भ हल सेउज विप्लव प्रक्रिया नॉर्मन बोरलॉग केनेदरे जड़ित सेउज विप्लव प्रक्रिया कि नतुन कौशल व्यवहार कर ऊपर आम किस धारणा पाल गए आज क्लास फोकस करिम रेशनलिटी ऑफ ग्रीन रिवॉल्यूशन इन इंडिया अर्थात भारतवर्षत सेउज विप्लव जी धारणा प्रक्रिया क्य आरम्भ हल यार कारण की व्हाट आर द रीजन्स बिहाइंड द इम्प्लिकेशन ऑफ ग्रीन रिवॉल्यूशन इन इंडिया गए फार्ष्ट कथा हल फार्ष्ट पॉइंट कब पारे फेलर अफ इन्स्टिट्यूशनल रिफर्म मेजर्स टू इम्प्रूव प्रडक्टिविटी इन इंडियन एग्रिकल्चर भारतवर्ष स्वाधीनतार आगते परिकल्पनार कालचुआर आगते अर्थनैतिक परिकल्पना भारतवर्ष ला तार आगते भारतवर्ष जी कृषि व्यवस्था कृषि व्यवस्था आम किसान आखवाह देखने पासी आम जो लैंड व्यवस्था कथा चाँ तक भारत भूमि व्यवस्था मेनलि कृषि खंडर जड़ित भूमि व्यवस्था किसान प्रथा जड़ित जैसे आम कैसी जमीनदारी प्रथा महलवारी प्रथा राइटरी सिस्टेम प्रथा एने किसान प्रथा जड़ित जीवे फार्मार सामूहिक उन्नयन क्षेत्र बाधार सृष्टि भारतवर्ष जी कृषि उत्पादनशीलता कृषि उत्पादनशीलता ह्रास कर सहयोग कृषि उन्नयन क्षेत्र तेने व्यवस्था समूह प्रत्यक्ष भूमिका ला ना गए जीतु एने प्रथा समूह भारतीय कृषि व्यवस्था उत्पादनशीलत क्षेत्र बाधा स्वरूप हो गए ये सिस्टेम जब ब्रिटिश सरकार भारतवर्ष इम्प्लीमेंट कर प्रथा नाइकिया प्रथम परिकल्पनार समयसार भारतवर्षत चेष्टा करा जाते भारतर कृषि व्यवस्थार उत्पादनशीलता बृद्धि पाए गए समय इन्स्टिट्यूशनल रिफर्म क्या आनुष्ठानिक जी संस्कार प्रक्रिया अर्थात भूमि क्षेत्र भूमि संस्कार जी प्रक्रिया भूमि संस्कार प्रक्रिया भारत सरकार आरम्भ करल्पनार कालचुआ कि भूमि संस्कार व्यवस्था किसु आखवाह आ भूमि संस्कार व्यवस्था भारतवर्षर जी उत्पादनशीलता कृषक मजर जी भूमि वितरण प्रक्रिया पुनः वितरण जी भूमि प्रक्रिया सफल तुम्हारे गति के अनगत दिन में भूमि संस्कार व्यवस्थार विषय पढ़ीम तीन सम्पूर्ण आलोचना कर ग्रीन रिवॉल्यूशन क्षेत्र एक कथा खि उनुकियार प्रयोजनता आसलते इन्स्टिट्यूशनल आनुष्ठानिक जी रिफर्म रिफर्म तो सफल हुआ ना विभिन्न कारण सफल हुआ ना और इ भारतवर्षर जी उत्पादनशीलता उत्पादनशीलता बृद्धि सहयोगा ना और भारतवर्षर जी खाद्य संकटर समस्या समस्या तो समस्या हिसाब से थकी गई फार्ष्ट फाइव इयर प्लेन सेकेंड फाइव इयर प्लेन आम जो नकों क्या यारोपरी आन एट कज हल ड्रट इन इंडिया अर्थात खरांग बतर बिहार उत्तर प्रदेश गुजरात हरियाणा तमिलनाडु जो घेहर जथेष उत्पादन आटो समय फार्ष्ट फाइव इयर प्लेन समय सेकेंड फाइव इयर प्लेन समय खरांग बतरे देखा दी जार फल घेहर जी उत्पादनशीलता उत्पादनशीलता जथेष ह्रास पासी यार आन एट कथा कब पारे स्वाधीनतार ठीक पाशते भारतवर्ष दूटा भाग विभक्त भारतवर्ष और पाकिस्तान गति के पाकिस्तान फाले जीवन जीवन एरिया कृषि भूमि पाकिस्तान फाले गई पाकिस्तान सीमार अंतर्भुक्त तक घेहर उत्पादन तो जथेष आए कि भारतवर्ष अंतर्भुक्त जीवन ठाई ठाई पंजाब यूपी हरियाणा ये ठाई बदे बाकी ठाईबाद इन घेहर उत्पादन हुआ ना कि पाकिस्तान अंतर्भुक्त जीवन ठाई तक घेहर जथेष उत्पादन आती के स्वाधीनतार पास आन एट समस्या घेहू उत्पादन मेजरिटी एरिया पाकिस्तान फल गुस गो रिजन भारतवर्ष ग्रीन रिवॉल्यूशन आरम्भ हर और आम गम पाल खरांग बतर कारण भूमिर जी उत्पादनशीलता जथेष कमी गई समय आम आन एट कथा कब पारे बिहार फेमिन दुर्भिक्ष देखा दी यारोपरी वेस्ट बेंगल
আফটার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার 1943 সময়ত দুর্ভিক্ষ দেখা দিছিল। সো এইবিলাক কিছুমান কারণ আছিল, দুর্ভিক্ষ আন এটা কারণ আছিল যার কারণে ভারতবর্ষত সেউজ বিপ্লব যেটো প্রক্রিয়া বা যেবিলাক প্রযুক্তিগত কৌশল কৃষি খণ্ডত ব্যবহার করবলৈ বাধ্য হয়েছিল। ইয়ার উপরি স্বাধীনতা বা পরিকল্পনার সময়সোৱাত প্রথম পরিকল্পনায় হোক বা 1960-61 হোক কিছু ইন্টেনসিভ মোড অফ এগ্রিকালচারের উপর গুরুত্ব দিয়া আছে। ইন্টেনসিভ মোড অফ এগ্রিকালচার বলে কলে আমি দুটা কথা কব পাৰো, দুটা প্রক্রিয়া আছে কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধির ক্ষেত্রে, এটা হল ইন্টেনসিভ মোড অফ এগ্রিকালচার, আনটো হল এক্সটেনসিভ মোড অফ এগ্রিকালচার। ইন্টেনসিভ মোড অফ এগ্রিকালচারত কি করা হয় যে ভূমির উৎপাদনশীলতা বৃদ্ধির রাসায়নিক সার তাত ব্যবহার করা হয়, ইরিগেশন ফেসিলিটি ব্যবহার করা হয় বা উচ্চ উৎপাদনক্ষম বীজ ব্যবহার করে যেটা কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধির চেষ্টা করা হয় সেটি কোয়া হয় ইন্টেনসিভ মোড অফ কাল্টিভেশন। আর এক্সটেনসিভ মোড অফ কাল্টিভেশনত এরিয়া সম্প্রসারণ করা হয়, গতিকে সেইটো সময়ত ভারতবর্ষত ইন্টেনসিভ মোড অফ এগ্রিকালচারের উপর গুরুত্ব প্রদান করা হয়েছিল। ইন্টেনসিভ এগ্রিকালচারেল ডেভেলপমেন্ট প্রোগ্রাম আরম্ভ করা হয়েছিল, ইন্টেনসিভ এগ্রিকালচারেল ডিস্ট্রিক্ট প্রোগ্রাম আরম্ভ করা হয়েছিল। কিন্তু এই দুখন প্রোগ্রাম প্রথম অবস্থা 7খন ডিস্ট্রিক্টত আরম্ভ করা হয়েছিল ভারতের বিভিন্ন রাজ্য যেনে বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ এনেকা রাজ্যের 7খন ডিস্ট্রিক্টত জেলাত আরম্ভ করা হয়েছিল। কিন্তু এই প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে বিফল হয়েছিল কারণ সেই সময় ফার্মার্সর ট্রেনিং উপযুক্তভাবে নাছিল বা ফার্মার্সর যেটা এডুকেশন আসলে কৃষি কার্য করিবর কারণে কিছু পরিমাণে আমার শিক্ষার প্রয়োজনীয়তা আছে বা ট্রেনিংৰ প্রয়োজনীয়তা থাকে, কিন্তু সেইটো সময়ত ফার্মার্স সকল সিমান শিক্ষিত নাছিল বা নতুন যেবিলাক ইনস্ট্রুমেন্ট এগ্রিকালচারৰ আহিলা পাতি তার উপর তেওঁলোকৰ বিশেষ জ্ঞান নাছিল বা কিমান সার রাসায়নিক সার প্রয়োগ করব লাগে, সয়াবিন সিডস কেনেদরে ব্যবহার করা হয় লাইক দ্যাট, এইবিলাকৰ উপর সিমান জ্ঞান নাছিল, গতিকে এই স্কিম কেইখন সম্পূর্ণরূপে বিফল হয়েছিল। ইয়ার উপরি সেই এনেকা দুর্ভিক্ষর সময় 1962 ইন্ডো চাইনা ওয়ার, 1965 ইন্ডো পাকিস্তান ওয়ার, এনেকা কিছু প্রতিকূল পরিবেশ ভারতের অর্থব্যবস্থা আমি দেখবলে পাইছিল আর সেই সময় ভারতবর্ষ সম্পূর্ণরূপে জুরুলা হয়ে পড়ছিল। গতিকে ভারতবর্ষ মানুষের যে খাদ্য সংকট বা খাদ্য সমস্যা সেই সমাধান করবর ইউএসএর পৰা ঘেঁহু আমদানি করবলিয়া হয়েছিল আর ইউএসএ এগ্রিমেন্টর আন্ডারত ভারতবর্ষে কম রেটত ঘেঁহু আমদানি করেছিল সেইখান আছিল PL-480। যদিও ভারতবর্ষে ঘেঁহুর উপর যথেষ্ট পরিমাণে ইউএসএর উপর নির্ভরশীল হবলগিয়া হয়েছিল, গতিকে এই সুবিধাটা গ্রহণ করে সেই সময় আমেরিকায় কিছু ভারতের সুবিধাজনক নহয় ভারত টার্মস অফ ট্রেডর ক্ষেত্রে কিছু মানে কন্ডিশন ভারতক দিয়েছিল কি যা ভারতের ফেভারেবল নাছিল, গতিকে এই একটা সেই সময় সমস্যা হয়েছিল ঘেঁহু আমদানির ক্ষেত্রে। গতিকে ভারতবর্ষের যে ডিপেন্ডেন্সি সিনড্রম ঘেঁহুর উপর আমেরিকার ঘেঁহু ও আমদানির ক্ষেত্রে আমেরিকার উপর সেটা দিনক দিনে বাড়ি গেছিল আর ইয়ার সুবিধা সেই সময় আমেরিকায় লৈছিল আর ভারত বাধ্য হয়েছিল তেতিয়া, কারণ ভারতের হাতত কোনো অল্টারনেটিভ অপশন বা বিকল্প কোনো ধরনের নাছিল। গতিকে ভারতবর্ষই কেবল ভারতবর্ষই নহয় থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজর ম্যাক্সিমামে কান্ট্রি সমূহে আমেরিকার উপর ফুড এইডর উপর নির্ভরশীল হবলগিয়া হয়েছিল আর সেই সময় আমেরিকায় একটা ডমিনেশন চলাইছিল। ইয়ার বিস্তৃত ভাবে ব্যাখ্যা আমি উইকিপিডিয়াত হলেও বা বিভিন্ন রিসার্চ পেপারত আমি দেখবলে পাম, কিন্তু এইটো কথা যে আমেরিকায় সদায় যে ফুড এইড সাপ্লাই দি থাকিব ডেভেলপিং কান্ট্রিজ বিলাকত এনেকুয়া নাছিল, গতিকে আমেরিকায় এটা চুক্তি দিছিল যেতিয়ালৈকে গ্রিন রিভলিউশনের এগ্রিমেন্টত ভারতবর্ষে সাইন নকৰে তেতিয়ালৈকে ভারতবর্ষলে যেটো ঘেঁহুর রপ্তানি আমেরিকার পৰা সেটো বন্ধ করে দিব, গতিকে ভারতবর্ষে সেইটো সময় যেটো নতুন টেকনোলজি সেই নতুন টেকনোলজি তো এডপ্ট করবর কারণে ইউএসএর লগত এটা সিগনেচার এখন এগ্রিমেন্ট সাইন করেছিল। গতিকে তার পাছরপরাই ভারতবর্ষের যে টেকনোলজিক্যাল রিফর্ম প্রযুক্তিগত মানে যেটো সংস্কার ভারতের কৃষি ব্যবস্থা সেটা আরম্ভ করবলে ধরলে, অর্থাৎ ভারতবর্ষের কৃষি খণ্ডত রাসায়নিক সার, এসওয়াইভি সিডস বা ইরিগেশন ফেসিলিটির ব্যবহার অর্থাৎ জলসিঞ্চনের ব্যবহার যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পালে। গতিকে আজির ক্লাসটুত আমি ভারতবর্ষত কিয়নো গ্রিন রিভলিউশন প্রক্রিয়াটো আরম্ভ হল, সেউজ বিপ্লব প্রক্রিয়াটো আরম্ভ হল তার উপর আমি আলোচনা করল। অনাগত ক্লাসত আমি চাম যে গ্রিন রিভলিউশন প্রক্রিয়াটোনো কি, গ্রিন রিভলিউশন প্রক্রিয়াটোত
আৰম্ভ হোৱা কৌশলবিলাক কি আছিল, ভাৰতবৰ্ষই গ্ৰীণ ইভলিউচন প্ৰক্ৰিয়াটো আৰম্ভ কৰোঁতে কোন কোন ব্যক্তি জড়িত হৈ আছিল, কিদৰে মেক্সিকোৰ পৰা SYV seeds ভাৰতবৰ্ষই আমদানি কৰিছিল, বীজৰ প্ৰকাৰবিলাক কেনেকুৱা আছিল, আৰু ইয়াৰ পাছত উৎপাদনত কি পৰিৱৰ্তন আহিছিল, আৰু গ্ৰীণ ইভলিউচন হৈ যোৱাৰ পাছত ভাৰতবৰ্ষত কিদৰে ইয়াৰ পৰিণাম আমি দেখিবলৈ পাইছিলোঁ, তাৰ ওপৰত আমি আলোচনা কৰিম। গতিকে আজিৰ ক্লাছটোত আমি ইমানখিনি আলোচনা কৰিলোঁ ৰেচনেলিটি অফ গ্ৰীণ ইভলিউচন ইন ইণ্ডিয়া। যদি তোমালোকৰ কিবা প্ৰশ্ন থাকে ৰিলেটেড টু দ্য ৰেচনেলিটি অফ গ্ৰীণ ইভলিউচন ইন ইণ্ডিয়া, কাইণ্ডলি লেট মি ন, মই নিশ্চয় তোমালোকৰ ডাউটবিলাক ক্লিয়াৰ কৰিবলৈ চেষ্টা কৰিম। ধন্যবাদ।